আপনার তো জামা কাপড় সব জামা কাপড় উঠতেছে। আচ্ছা, চমৎকার। এই দেখেন প্রচুর হেভি বাতাস। স্পিড, হেভি শব্দ কিন্তু কম। কালারগুলো চেঞ্জ হবে। কত সেকেন্ড পরে পরে চেঞ্জ হবে? এটা 30 সেকেন্ডের মধ্যে এটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, বাহ, এখন পিঙ্ক কালার, হ্যাঁ, এরপরে চেঞ্জ হয়ে আবার দেখেন ব্লু হয়ে গেল। কিন্তু এখন আমরা নিয়ে আসলাম 6 পাতার ফ্যান। 6 পাতার হ্যাঁ, ফ্যান। আর পাতাগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতা, আর বডিটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল বডি। আসসালামু আলাইকুম শামীম ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আছে। আচ্ছা ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত সুন্দর একটা ফ্যান, এন্টিক কালার। এন্টিক কালার, এন্টিক কালার দেখেন কি সুন্দর করে ঘুরতেছে মাথার উপরে। আসলে আমরা কিন্তু অ্যাজ ইউজুয়াল অনেক ধরনের ফ্যান দেখি, কিন্তু আপনারা সবসময় চেষ্টা করেন শৌখিন মানুষের জন্য একটা রুচিশীল জিনিস, এবং খুবই কোয়ালিটিফুল। দেখেন এত সুন্দর একটা ফ্যান, নিচে আবার আলো জ্বলতেছে। এটা আবার কালার চেঞ্জ হবে। কালার চেঞ্জ হয়, দেখি দেখেন তো। এটা আপনি ধরেন কয়েকটা সিস্টেম আছে, এখানে 6টা কালার দেওয়া আছে, আপনি চাইলে মন মতো কালার দিতে পারবেন। এবং এখানে যে ওয়েভ লিখাটা আছে, এই বাটনটা প্রেস করলে আপনি কালারটা নিজের থেকে চেঞ্জ হবে। আমি একটু দেখাই, এই দেখেন, বাহ, সে নিজের থেকে রেড হয়ে গেল, কালারগুলো চেঞ্জ হবে। কত সেকেন্ড পরে পরে চেঞ্জ হবে? এটা 30 সেকেন্ডের মধ্যে এটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, বাহ, এখন পিঙ্ক কালার, হ্যাঁ, এরপরে চেঞ্জ হয়ে আবার দেখেন ব্লু হয়ে গেল। বাহ, এক একটা কালার হচ্ছে। জি, চমৎকার চমৎকার, এক এক সময় এক এক কালার হইতেছে। দেখেন ভিউয়ার্স, এই যে গ্রিন হইতেছে, চমৎকার। আসলে যারা আসলে রুম ডেকোরেশন, মানে মনে করেন যে একটা ফ্যান ঝুলাবে, এটা রুমটা একটু সুন্দর করে ইন্টেরিয়র করেছে, এই ধরনের ফ্যানগুলো কিন্তু অনেকেই খুঁজে, আনকমন ফ্যান। তো যারা আসলে রুচিশীল মানুষ আছেন, যারা শৌখিন মানুষ আছেন, তাদের জন্য ফ্যানটা অনেক গুরুত্বপূর্ণ হবে, অনেক ভালো লাগবে। আর এন্টিক কালারের ফ্যান আমরা একটু দেখে নেব, এর কয়টা পাখা? 6টা পাখা। 6টা পাখা। নরমালি কিন্তু আমরা 4টা 3টা আমরা পাখা 3টা 4টা দেখছি, কিন্তু এখন আমরা নিয়ে আসলাম 6 পাতার ফ্যান। 6 পাতার ফ্যান। আর পাতাগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতা, আর বডিটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল বডি। আচ্ছা আচ্ছা, কালারটা হচ্ছে অ্যান্টিক কালার। অ্যান্টিক কালার, ওয়াও। আর এটা আপনার ফ্যানের বাতাস প্রচুর প্রচুর বাতাস। আর এই ফ্যান আপনারা রিমোট সিস্টেম, আর রিমোট সিস্টেমে যে ফ্যানগুলো আছে এগুলো আপনার রেগুলেটরের প্রয়োজন হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে রেগুলেটর সিস্টেম করা আছে, 1 2 3টে স্পিড দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, 3টে স্পিড দেওয়া আছে। আর লাইটের ফাংশনটা সম্পূর্ণ আলাদা এবং ফ্যানের ফাংশনটা সম্পূর্ণ আলাদা আলাদা। ওকে, আমি একটু ফ্যানটা চালিয়ে দেখাই। এটা আমি 1 স্পিডে দিলাম। আচ্ছা, আমরা 1 এ দিয়ে দিলাম, ঘুরতেছে, দেখেন কত সুন্দর করে। আচ্ছা, কয়টা স্পিড? 3টা। 3টা স্পিড আছে। সবচেয়ে কম স্পিডে দিয়ে দিলাম। এরপর আমরা 2 এ দিয়ে দিলাম, আর 3তে দিব। 3তে দিলে আপনার একটু ফ্যানটা আমার কাঁপবে। কাঁপার কারণ হলো আমাদের সেটিংটা রড দিয়ে করতে হয়। রড দিয়ে, দেখেন আমরা রড দিয়ে সেট করেছি। আপনি যখন সিলিং এ এটা ফিটিং করবেন তখন ফ্যানটা কাঁপবে না, সেটাই। ঠিক আছে, কারণ এটা প্রচুর বাতাস আর স্পিড প্রচুর। আচ্ছা, দেখেন কত দ্রুত ঘুরতেছে, অনেক দ্রুত, আরো স্পিড বাড়বে। আমি 3 এ দিয়ে দিলে, এই দেখেন 3 এ দিয়ে দিয়েছেন এখন, না? আচ্ছা, ও দেখছেন কি অবস্থা, একদম পাখাই দেখা যাবে না ভাই। দেখেন আপনার তো জামা কাপড় সব জামা কাপড় উঠতেছে। আচ্ছা, চমৎকার। এই দেখেন প্রচুর হেভি স্পিড, শব্দ কিন্তু কম। শব্দ কম অন্য ফ্যানের তুলনায় কিন্তু শব্দ অনেক কম। শব্দ যেটুকু পাচ্ছেন এটা হলো আচ্ছা বাতাসের শব্দটা। আচ্ছা, ফ্যানে যে ড্যান্সিং করতেছে, আসলে একটু ড্যান্সিং করার কারণ হচ্ছে রড দিয়ে ঝুলানো, সেটিং এর জন্য। রড দিয়ে ঝুলানোর কারণে কিন্তু একটু ড্যান্সিং করতেছে। যদিও আসলে এটা আপনারা যখন নিজের বাসা বাড়িতে সেট করবেন একদম সিলিং এর সাথে, তখন কিন্তু একদম স্টিল থাকবে। হ্যাঁ, তখন আর জিনিসটা নড়বে না। ওকে ওকে ওকে, সুন্দর। এন্টিক কালারের পুরো বডিটাই তো এন্টিক, একদম পুরো বডিটাই একটাই কালার, এন্টিক কালার। ওকে, আচ্ছা, মোটরটা কি ইউজ করা হয়েছে ভাই? এটা আপনার মোটরটা ইউজ করা হয়েছে 100% কপার মোটর আর রোলার মোটর। রোলার মোটর, জি। আচ্ছা, আপনার এই বিশেষ ফ্যান যেগুলো আছে এগুলো দেখবেন সবগুলো রোলার মোটরের হয়, আর কপার মোটর হবে, কারণ এগুলো একটু কোয়ালিটি ফুল জিনিস, এটা অবশ্যই ভালো জিনিস ওরা দিবে। আচ্ছা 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 আচ্ছা, সুন্দর সুন্দর। আচ্ছা, আর এমনিতে নরমালি দেখা যায় যে প্রচন্ড বাতাস, ঠান্ডা বাতাস, একদম ঠান্ডা বাতাস। আচ্ছা আচ্ছা, ওকে, মানে গরমের প্রশান্তি এনে দিবে এই ফ্যানে। আচ্ছা, এখন আমাদেরকে বলেন গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই? এটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি 12 বছর। 12 বছরের মধ্যে যদি আপনার ফ্যান কোনো সমস্যা হয় তাহলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। আচ্ছা আচ্ছা, আর এখানে যে মোটরটা ব্যবহার করা হয়েছে, মোটরের গ্যারান্টি আছে 5 বছর। 5 বছরে যদি আপনার মোটরটা পুড়েও যায় আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব। বাহ, সুন্দর, একদম সম্পূর্ণভাবে ফ্রি থাকবে। আপনার 5 বছর মোটরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো যারা আসলে নেবেন
তাদের জন্য আমরা বলে দিতে চাই প্রাইসটা একটা ধামাকা প্রাইস দিয়ে দেব। হ্যাঁ, আমরা একদম ধামাকা প্রাইস দিব। এটা আমরা কিন্তু আসলে আমাদের শোরুমগুলোর মধ্যে আমরা অনেক দামে বিক্রি করে থাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা সব সময় পাইকারি মূল্য দিয়ে থাকি। আর চিস্তি থেরা সব সময় আপনারা জানেন সব সময় অ্যাক্টিভ কিছু আমরা দেখাই আর সারা জীবন দেখানোর চেষ্টাও করব। তো এটার যে মূল্যটা সেটা আমরা একদম পাইকারি মূল্য দিচ্ছি 18,500 টাকা। 18,500 টাকা একদম পাইকারি মূল্য। একদম পাইকারি। আচ্ছা, একদম পাইকারি দামে কিন্তু আপনারা নিতে পারছেন 18,500 টাকা। অনেকেই বলবেন যে ভাই 18,500 টাকা দিয়ে আমি ফ্যান কিনবো, দাম অনেক বেশি। তাদের জন্য আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে। আপনি হয়তো এর আগেও দেখেছেন, আমরা আকবর বাদশাহী ফ্যান দেখিয়েছি, এরপরে ধূমকেতু ফ্যান দেখিয়েছি, সেগুলোর দাম কিন্তু আরো বেশি ছিল। ওকে, তো সেই তুলনায় কিন্তু এটার দাম অনেক কম এবং সেইগুলো অনেক চাহিদা ছিল। সবগুলো যারা আসলে শৌখিন জিনিস পছন্দ করেন, যারা রুচিশীল, তারা কিন্তু ভালো জিনিসটা খুঁজে থাকেন। তো তাদের জন্য বলতে চাই আসলে প্রাইসটা কিন্তু আসলেই রিজনেবল। আপনি মার্কেটে যাচাই বাছাই করে দেখতে পারেন। যারা আসলে ফ্যান নিতে চান একদম পাইকারি দামে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন। ওকে, যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় আছেন, ঢাকায় যারা আছেন, তারা নিতে পারেন, অর্ডার করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। সিস্টেমটা কি কুরিয়ারের মাধ্যমে নিতে হলে? এটা যদি আপনারা আমাদের শপে আসতে চান তাহলে যেমন নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে কুরিয়ারে দিব। আর অনেক প্রবাসী ভাইদেরকে বলবো যে ভাই আপনারা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ভালো ফ্যান আপনার বাসা অনেক সুন্দর করে সাজিয়েছেন, ওর মধ্যে একটা সুন্দর ফ্যানও লাগানোর চিন্তা ভাবনা করেন। তো ঠিক ওই রকমই আমরা ফ্যান সবসময় দিয়ে থাকি। আপনাদের যদি ফ্যানটা পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব। অনেক সময় দেখা গেছে অনেকেরই কুরিয়ারটা অনেক দূরে হয়ে যায় বা কুরিয়ারে যাওয়ার লোক থাকে না, ওই ক্ষেত্রে আমরা ঢাকার থেকে লোক দিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। আর আসা যাওয়ার যে খরচটা সেটা আপনাকে বহন করতে হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা আসলে চমৎকার এই ফ্যানটা নিতে চান অবশ্যই অর্ডার করতে পারেন চিশতি ট্রেডার্সে। চিশতি ট্রেডার্সের অ্যাড্রেস, ফোন নাম্বার আমরা দেখিয়ে দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন চিশতি ট্রেডার্স, 819 ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, পোস্ট অফিস গেট সংলগ্ন গেট দিয়ে আপনার যদি ঢুকেন ভেতরে পেয়ে যাবেন। আর এখানে ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ নাম্বার দেওয়া আছে। ওকে, তো যারা অর্ডার করতে চান অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন তাদের শপে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।